আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন গ্রিন টিপস 24 চ্যানেল, সঙ্গে আছি আমি আশিক। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে। ফ্রেন্ডস, আপনাদের অসংখ্য রিকোয়েস্টে আজকের এই ভিডিও। হ্যাঁ ফ্রেন্ডস, কোনো কনফিউশন নয়, আপনি একদম ঠিক জায়গাতেই আছেন। আসলে আমরা যারা ছোট বড় ইউটিউবাররা আছি, বিশেষ করে আমরা যারা ফানি ভিডিও মেক করি, আমরা সবসময় একটা দ্বিধাদ্বন্দ্বে থাকি। ফানি ভিডিওর জন্য সাউন্ড ইফেক্ট কোথায় পাবো এবং কিভাবে ডাউনলোড করব। আর যদিও বা পেয়ে থাকি, তা কপিরাইট মুক্ত নাকি কপিরাইট যুক্ত, এভাবেই দিন শেষ হয়ে যায়। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে এসেছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস, আমরা যারা ফানি ভিডিও মেক করি তাদের জন্য অবশ্যই ফানি সাউন্ড ইফেক্টগুলো খুবই জরুরি, কারণ একটি ফানি ভিডিও ফানি সাউন্ড ইফেক্টগুলো ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। সাউন্ড ইফেক্টগুলো ছাড়া ফানি ভিডিওগুলো দেখতে একদমই ভালো লাগে না, তাই ভিউয়ার্সরা বোরিং ফিল করে, সেজন্য ভিডিওতে ভিউজ কমে যায়। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের একটু বোঝানোর জন্য একটি ভিডিও প্লে করব, যেখানে যেরকম সাউন্ড ইফেক্ট প্রয়োজন ঠিক সেরকমটি ব্যবহার করা হয়েছে। আপনারা দেখে একটু মতামত জানাবেন যে আসলে কেমন হয়েছে ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা দেখলেন ভিডিওটি, তাই আর দেরি না করে এখনই প্রয়োজনীয় সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নিন আমার ডিসক্রিপশন থেকে। ডিসক্রিপশনে একটি সাউন্ড ইফেক্টগুলোর গুগল ড্রাইভের একটি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটি টিপস। আপনাদের যদি এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। বরাবরের মতো আমি আশিক, গ্রিন টিপস 24 এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।